সুন্দর পাহাড়ের ভিউ, সঙ্গে আমার ভাই গ্যারেজে লিক লিক হয়ে গেছে, পাংচার হয়ে গেছে। এখন আছি সেবকের ফেমাস ব্রিজ। এই যে সেবকের ফেমাস ব্রিজ, যেটা নতুন তৈরি হয়েছে। এই সেবক ক্রস করে আমরা যাচ্ছি কালিম্পং, আর কালিম্পং ক্রস করে যাব পেলিং এক রাইডে। আগের বার হাইয়েস্ট রাইড করেছিলাম দার্জিলিং, যেটা তোমার 70 কিলোমিটার ছিল। এখন ডবল করব পেলিং। টাকা লস হলো, অন্য জায়গাতে রাখা ছিল বাইকটা, ওই জন্য পার্কিং চার্জ। এই হোটেলের বাইরের ভিউ খুব সুন্দর। আসলে পাহাড়ি মানুষরা শৌখিন খুব।